আপনি এতক্ষণ যে সাউন্ডটি শুনলেন সেটি মহাকাশের শব্দ। আপনি হয়তো ভাবছেন যে ছোটবেলা থেকে তো মহাকাশকে শান্ত শব্দহীন জেনে এসেছি, তাহলে এই শব্দটি কিসের? আসলে মহাকাশ শান্ত শব্দহীন মোটেই নয়। মহাকাশে বাতাস না থাকার জন্য এই সমস্ত শব্দ আমরা খালি কানে শুনতে পাই না। তবে মহাকাশের নিজস্ব কোনো শব্দ নেই। মহাকাশে উপস্থিত নক্ষত্র, গ্রহ, উপগ্রহের নিজস্ব শব্দ আছে। আর মহাকাশের যে শব্দটি আপনি শুনলেন সেটি গ্রহ, উপগ্রহ, নক্ষত্রদের শব্দের মিলিত রূপ। আসলে এই শব্দগুলো গ্রহ, নক্ষত্রের আবর্তন, পরিক্রমণ এবং এদের মধ্যে ঘটা বিভিন্ন রকম প্রাকৃতিক ঘটনা, যেমন ঝড়, বজ্রাঘাত, হাওয়ার গতি প্রকৃতি ইত্যাদি থেকে সৃষ্ট হয়, যা মহাকাশে ইলেকট্রোম্যাগনেট রূপে ছড়িয়ে পড়ে। আমাদের আধুনিক টেকনোলজির সাহায্যে আমরা এই ইলেকট্রোম্যাগনেটকে শব্দে পরিণত করি। তাহলে চলুন সূর্যসহ সৌরমণ্ডলের বাকি গ্রহগুলোর শব্দ শুনে নিই। এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল অপশানে করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিওতে। ততক্ষণে বাই বাই, ভালো থাকবেন, জয় হিন্দ।